কবিতা, হয়তো কবিতা। আমি কোনো কবিতা বলতে আসিনি তোমাদের কাছে। যে কোনো কথা, যে কোনো অনুভূতি হোক না কবিতা। কবিতা বলতে গেলে কোনো সুর লাগে না, লাগে না কোনো স্বরলিপি। যা প্রয়োজন শুধু দুটো মনের কথা। আজ আমি আমার কথা বলবো। আমার যেদিন জন্ম হলো সেদিন ওই পাহাড়ের পাশে সূর্যটা কেমন মন মরা হয়ে হারিয়ে গিয়েছিল। সেই থেকে না আমিও কেমন মন মরা হয়ে বড় হতে লাগলাম। আমি প্রথম যেদিন মুখে চন্দন মাখলাম তোকে ফোন করেছিলাম। হ্যালো হ্যালো হ্যালো, কি করছিস? একটু আসবি রে? গিটারটা বের করেছি কতদিন পর। ও পাড়ার ছেলেরা তোকে দেখে সিটি দেয় না? আমি জানি, ওসব পাত্তা দিস না তো। ওদের কিছু পাওয়ার নেই, হারাবার নেই। কিছু তো একটা নিয়ে থাকতে হবে বল। আমার আর পড়তে বসা হয় না, আকাশের দিকে তাকানো হয় না, কিচ্ছু হয় না, জানিস তো। হ্যালো হ্যালো হ্যালো, হ্যাঁ আমি রে, আমি নদী বলছি। একদিন আয়, তোদের বাড়ির সেই পেয়ারা গাছটা আছে আর সেই ময়না। আমার অনেক কিছুই আর নেই। মনটা আমার বরাবরই মরেছিল। এখন আমি নতুন করে অনেক কিছু শিখেছি। একা একা গভীর জঙ্গলে যখন নিজের পায়ের আওয়াজ শুনি, নিজের প্রেমে নিজে পড়েছি কতবার। পাতার ভেতরে থেকে সূর্য উঁকি দিয়ে যায় অনেকবার। আমার না বলা বেদনা পাতার শিরশির আওয়াজে মিলিয়ে দিয়েছি আরো অনেকবার। তোর মিসড কলের অপেক্ষায় ছিলাম 15 বছর। কাঞ্চনজঙ্ঘা একই রকম দেখতে আছে। বঙ্গোপসাগরের জল কি কমেছে না বেড়েছে, নাকি ওই চাঁদটা আমাদের হৃদয়ের কাছাকাছি এসে পড়েছে? কিছুই তো বদলায়নি বল। বদলে গেছি আমি আর তুই। তোর আমার জীবনের চারিপাশে পরিবেশ। আমি চলে গেলাম অনেকটা দূরে, যেখানে কেউ বলে না ভালো আছো তো, যেখানে কেউ বলে না আমি তোমাকে ভালোবাসি। শুনি ছোটবেলার মতো দূরে দূরে বুকে ছুটে এসে মাকে বলবো, আমি তো কিছু করিনি, আমি কিচ্ছু করিনি। নমস্কার।